হ্যালো বন্ধুরা, আমি হলাম রোজি, তোমাদের চার পেয়ে বন্ধু। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আজকে তোমাদের একটা খুব মজার ভিডিও মামাম করেছে দেখাবে। আমার আর পাপার মধ্যে নাক ডাকার কম্পিটিশন হচ্ছে। শোনো, ঘুমটা তো সবারই প্রিয়, আর আমার ভীষণ ভীষণ প্রিয় হচ্ছে ঘুম। আমি ঘুমাতে খুব ভালোবাসি। তো মাম্মাম বলল আমি আর পাপা নাকি খুব বেশি জোরে জোরে নাক ডাকে, আর সেটার জন্য মাম্মাম ঘুমোতে পারে না। তো সেটা নিয়ে নাকি আবার ভিডিও করেছে। তো আমি তো ঘুমিয়ে পড়ি, জানি না আমি নাক ডাকি কিনা। তাহলে চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমিও দেখিনি আমি কেমন করে নাক ডাকি। তাহলে বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা খুব ভালো করে দেখবে আর কমেন্টস করে জানাও কার নাক ডাকাটা ভালো হয়েছে আর সবথেকে জোরে আওয়াজ হয়েছে। কেমন বন্ধুরা? তাহলেই আমি বুঝতে পারবো যে আমি কম ডাকি না পাপা কম নাক ডাকে, দুজনের কার আওয়াজে মাম্মামের ঘুম হয় না। ঠিক আছে, তাহলে ভিডিওটা চলো শুরু করি। আর দেখার পর যদি ভালো লেগে থাকে কমেন্টস তো করবে, তার সাথে একটা লাইকও করে দিও। আর যারা প্রথমবার আমার চ্যানেলে আসছে তারা কিন্তু প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কেমন? সাবস্ক্রাইব করে দিলে তার নিচে যে বেল আইকনটা থাকে ওটাকেও প্রেস করে দিও। ওটা প্রেস করে দিলে সামনে যে ভিডিওগুলো আমার আসবে সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো আর কথা বলবো না, ভিডিওটা শুরু করি। Mm-hmm.